রেগুলার পাবেন সপ্তাহে 2-3 বার। শুক্রবার বৃহস্পতিবার আসার চেষ্টা করি। সামনের মাসে যদি করতেন মেলা গিয়ে যাইতেন কত বড় মাছের ভিডিও নেবেন, কত বড় আরো মান্য মাছ, আরো মান্য আটা লগে লোক ডুবে গেছিল, আটা লগে আসিল সারাক্ষণ আটা লগে আসেনপুর কোন জায়গায়? ওটা প্রতি বছর একবার মেলা হয় মাছের মেলা।